অমিতা বোধহয় সেকেন্ড আড্ডা হচ্ছে বিকেশ রায়ের বিশেষ পরিচিত সেকেন্ড আড্ডা। আমি উর্জিত ইঞ্জিনিয়ার্স আইএনডি থেকে কিছু কথা বলবো। প্রথমত আমি সুজনদাকে ধন্যবাদ জানাই একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য এবং এখানে উপস্থিত সকল মেম্বারদের জন্য। প্রথম কথাই বলি, আমি ছোটোখাটো পেয়ার পার্টস জব সাপ্লাই করি এবং লেবার জবের কিছু কাজ করি, বিশেষত ম্যানুয়াল মেশিনের কাজ করি, প্রেস টুলস কম্পোনেন্ট আর কাস্টম জব আর লেথ সেভিংস এই ধরনের কাজকর্ম করি। যদি কারো রিকোয়ারমেন্ট থাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার কার্ড সুজনের কাছে আছে, একটু নিয়ে নেবেন। নমস্কার। প্রলয় মাইতি বোধহয় হতে পারে নাকি, একটু আলাপ করে নেবেন এই প্রলয় মাইতির সাথে। ওই তো প্রলয় মাইতি আপনার ডেল্টা থেকে সৌরভ, ডেল্টাই তো ওমেটা টেক সলিউশন। ফ্লেক্সগুলো ঝোলানো হলো কি? দিতে হবে তো, আনাই হয়নি। আচ্ছা, তাহলে একটুখানি এসে বলতে হবে। আচ্ছা, মাঝে আমি আলাপ করিয়ে দিই, এটা হলো আমাদের মামা, ইনি একমাত্র সাক্ষী, 5খানা এখানে হয়েছে, আর বাকি দুটো অন্য জায়গায়, তখন ওনার সঙ্গে আলাপ ছিল না। এটাও কিন্তু একজন ভিএমসি অপারেটরের মামা আবার, মানে এখানে যারা আছে সমস্ত ভিএমসি বা সিএনসির সঙ্গে যুক্ত হলে তবে আর কি, সেই হিসেবে না।